बुढ़ा हार आगे आमार बाबा कोमरे गामसा बांधिया मानुषेर बाड़ी काज करिया करिया तुमार आमार जन्य खानार आयोजन करेछे तीन बेलार खाना पाय नाय निजेरा ना खाइया तुमाके आमाके खानार जन्य पागल पारा हये गेल शीतेर दिन अम्मा जान कय ओ स्वामी आमार सन्तानेर जन्य शीतेर पोशाक निये आसबा बाबार पकेटे टाका नाई आमार अम्मा के अब्बाजान जानार सुजोग देय नाई अब्बाजान बाजारे चले गेल बाजारे गिया कय बंधुर काछे आमारे 500 टाका धार दाओ आमी आबार काज करिया तोमार टाकाटा पेट करब बंधु टाका देय ना बाबा चोखेर पानी सेरे कान्ना करे আজকে আমার সন্তানের মুখে হাসি ফুটাইতে হলে পোশাক না নিয়া বাড়ি যাওয়া যাবে না আর এক বন্ধুরে গিয়া কয় আমারে 500 টাকা দাও ওই টাকা দিছে স্ত্রীর জন্য পোশাক কিনতে পারে নাই নিজের পোশাকের তো খবরই নাই সন্তানের পোশাক লাগবে এক সেট বাবায় 5 সেট পোশাক নিয়ে বাড়ি গিয়া হাজির হয়ে গেল সন্তানের মুখে যখন হাসি পায় বাবার কলিজা তখন ঠান্ডা হয়ে যায় জিন্দেগি মে বন্দেগি তু करना है जिंदगी में बंदगी तू करना है जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी बे बंदगी शर्मिंदा है आए थे हम कुछ ना कुछ खरीदने को जैसे हो रौशन मेरे कल्ब रहो आए थे हम कुछ ना कुछ खरीदने को जैसे हो रौशन मेरे कल्ब रहो वरना कोई चारा दूजा में नहीं वरना कोई चारा दूजा में नहीं जिंदगी में बंदगी तू करना है जिंदगी में बंदगी तू करना है जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी बे बंदगी शर्मिंदा है खराब लगे तो गान सुनो कनो दुनिया में हो दुनिया का तलब गार ना हो बाजार से गुजरे हो खरीदार ना हो दुनिया में हो दुनिया का तलब गार ना हो बाजार से गुजरे हो खरीदार ना हो ये दुनिया एक मिसल कागज फूल है ये दुनिया एक मिसल कागज फूल है जिंदगी में बंदगी तू करना है जिंदगी में बंदगी तू करना है जिंदगी बे बंदगी शर्मिंदा है
जिंदगी बे बंदगी शर्मिंदा है। अल्लाह पाक रब्बुल आलमीन वकजा रब्बुका अल्ला ताबुदु इल्ला इय्या एखाने तौहीदेर बयान करेछेन। तौहीदेर विपरीत शिरकेर खतीर ब्यापारे सतर्क करेछेन, शिरिक करा जावे ना, अल्लाहर इबादत होबे एकच्छत्र एकनिष्ठतार साथे, एई इबादते काउके अंशीदार बनानो जावे। आलोचना एर उपरे अनेक लम्बा छेड़े दिलाम। एबार द्वितीय आलोचना वबिल वालिदैनि इहसाना, ऐ सन्तान मा बाबार साथे एहसान करो, एहसान मा बाबार साथे एहसान करो हे सन्तान, मा मानल एहसान। इबादतेर बेला एहसानेर अर्थ हलो एरे बंदा तुमी आल्लार अनुगत्य करो, जा करब जा बोलबो सब आमार आल्लार जन्य। इन्ना सलाती वा नुसुकी वा महियाया वा ममाती लिल्लाह वा ममाती लिल्लाहि रब्बिल आलमीन। इकलाम जिंदा कुरआने हकीम हिकमते उला यजाल सुतु कदीम, जमीउल इल्म फिल कुरआन हकीम, तकासरत अन्हु अफहामुर रिजाली। अल्लार नबी अल्लाहर कासे दुआ करें, इब्राहिम नबी दुआ करें, अल्लाह आमार नमाज आमार कुरबानी आमार मरे जावा बेचे थका सब कार जन्य, आर जोरे बोलें आमी ब्यबसा करब कार जन्य। अल्लाह बोलें अहल्लल्लाहुल बाय्या वा हर्रमर रिबा, ব্যবসা কে আমি হালাল করেছি, সুদের ব্যবসা আমি হারাম করে দিলাম, কারণ সুদের দ্বারা বড় লোকেরা বড় লোক হয়, গরীব আরো গরীব হয়, সুদে কোনো আরাম নাই। এরে নবীর উম্মতের দল, গরিবের টাকা ধার দাও, কর্জে হাসানা দাও, প্রত্যেকটা কদমে কদমে আমল নামায় সওয়াব। আর সুদের সাথে যদি জড়িত হয়ে যাও, ২৪টা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে ছেলে হইলে তার আপন মায়ের সাথে জিনার গুনাহ হবে, মেয়ে যদি সুদের সাথে জড়িত হয় তার আপন বাবার সাথে ২৪টা ঘন্টা জিনার গুনাহ আমল নামায় জমা হয়ে যাবে। শুধু তাই না, আল্লাহ তাআলা দুই দল মানুষের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেন আমি আল্লাহ নিজে সাথে আমার রাসূল দুই দল মানুষের সাথে যুদ্ধ করব। এক দল হলো যারা সুদের সাথে জড়িত, তাদের সাথে আমি আল্লাহ যুদ্ধ করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহ ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, আল্লাহকে ভয় কর, সুদের থেকে বান্দা ফিরিয়া যা, যদি ফিরতে না পারো রেডি হইয়া যা, আল্লাহ এবং তার রসুল তোমার সাথে যুদ্ধ করার জন্য রেডি হয়ে আছে। আল্লাহর সাথে রসুলের সাথে যুদ্ধ করার সাহস কোনো মানুষ করতে পারে না। আল্লাহ বলেন আমি আরেক দল মানুষের সাথে যুদ্ধ করার জন্য রেডি। এক দলের কথা বললাম কোরআন দিয়া, আরেক দলের কথা আল্লাহ বুখারী শরীফের হাদিসে কুদুসির মধ্যে বলে, নবী জানায় দেন, আমার নবী বলেন উম্মতেরা ভালো করে শুনো, যারা আল্লাহ আলা মুত্তাকি পরহেজগার ওলিয়ে কামেল আউলিয়ায়ে কেরামের বিরোধিতা করবা, রেডি হয়ে যাও আল্লাহ তার সাথে যুদ্ধ করবে। আল্লাহ আলার সাথে যুদ্ধ করবেন নি, বিরোধিতা করবেন নি। আউলিয়ারা কারে অকবা এখতিয়ার,
जाहेलारा कारे दुनिया इख्तियार मैले मोमिन सोए मोमिन मीशावत मैले काफिर सोए काफिर मीशावत। ओ भाई जीवने कोनो दिन छोटो गुना के छोटो मने करे ताके करवेन ना जीवने ओ कोनो दिन छोटो खाटो सवाबेर कास के छोटो मने करे छेरे दीबेन ना कारण अल्लाह जो दी एकता छोटो आमले अपना के माफ करे देन हजारो बड़ो बड़ो आमल थेके छोटो आमलटाई आमार कासे बड़ो आबार छोटो खाटो कोनो अन्यायेर कारणे जदि आल्लाह गिरफ्तार करें ताहले बड़ो बड़ो अन्यायेर थेके छोटो अन्यायटा अनेक बड़ो। आल्लाहर एक बंदी एमन कोनो गुना नाई करे नाई मारात्मक गुना करार पर पुरुष ना महिला जोरे बोलें गुना करे रास्ता दिया जाए पायर मध्य मुजा हठात करे ताकाया देखे एक कुकुर पानीर तृष्णा जिब्बा बेर करे चिल्लाइते आसे अल्लाहर बंदीर अंतरे माया लागसे आई बेशानारी गुनागार पथरा पथ भोला नारी माया लागार कारणे पायर चामड़ार मुजा खुलिया পানিতে পরিচ্ছন্ন করিয়া পানি আনিয়া কুকুরটাকে পান করাইয়া দিল ছোট আমলটা রব্বে কারীমের দরবারে বড় মজা লাগছে গায়বী আওয়াজ ওরে আল্লাহর বান্দী তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলা হে খোদা দয়াময় রব্বুল আলামিন জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা হে খোদা দয়াময় রব্বুল আলামিন জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা ধরাতে আসিয়াজি বড়ই অসহায় ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই ধরাতে আসিয়াজি বড়ই অসহায় ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই দাও হে দায়াত মুক্তি দাতা দাও হে দায়াত মুক্তি দাতা গফুরুর রহিম জীবনে মরণে ভয় কি হবে সেই দিন হে খোদা হে খোদা দয়াময় রব্বুল আলামিন জীবনে মরণে ভয় কি হবে সেই দিন
হে খোদা আল্লাহর এক বান্দি বড় নেক আমলওয়ালা জীবনটা ভর নেক আমল করে কাটিয়েছেন কিন্তু সামান্য একটা অন্যায় একটা বিড়ালকে বেঁধে রাখলো খানা দিল না কষ্ট পাইতে পাইতে বিড়াল মরে গেল গায়বী আওয়াজ এরে আল্লাহর বান্দি তোমার জীবনের সব আমল নষ্ট হয়ে গেল এই জন্য বললাম ছোট ছোট নেক আমলকেও ছোট মনে করে ছেড়ে দিও না ছোটখাটো গুনাহকে ছোট মনে করে করিও না হতে পারে ছোট গুনায় ধরা খাবো হতে পারে ছোটখাটো কোনো আমলে আল্লাহ মাফ করে দিবেন মাফ করনে ওয়ালাকে ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায় ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায় আতি নাফি দারে উকবা না হাসান আতি নাফি দারে উকব দারে দুনিয়া না হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন নাহদিনা লাফতিখার বিল উলুমে ওয়াল গিনা কি ভাই কষ্ট হয় ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা এরে সন্তান মা বাবার সাথে এহসান করো এহসান দেওয়ার বেলায় বেশি দাও নেওয়ার বেলায় কম নাও এহসান দেওয়ার বেলায় সমান নেওয়ার বেলায়ও সমানের নাম হলো ইনসাফ বান্দা মা বাবার সাথে ইনসাফ নয় মা বাবার সাথে তুমি এহসান করো কেমন এহসান করবা মা বাবা তোমাকে আমাকে দুইটা কাপড় পরিধান করার তৌফিক ছিল না তিন বেলা খানা দেওয়ার তৌফিক ছিল না মা বাবা কষ্ট করে দুই বেলা খানা দিয়েছেন তুমি পাঁচ বেলার খানা দাও মা বাবায় ভাত মাছ দিয়েছেন তুমি মা বাবাকে ভাত মাছ ছাড়া মনের মতো অন্য খাবার দাও ফল ফুরুজ দাও তোমার মা বাবাকে খুশি করে দাও মদিনাওয়ালা নবী বলেন যার উপরে মা বাবা খুশি আল্লাহও তার উপরে খুশি আর আল্লাহ যার উপরে খুশি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন খেদমতে মা দরপে দর রুকুন সবহশাম খেদমতে মা দরপে দর রুকুন সবহশাম তাকে বাসি দর্দ আলম নেক নাম খেদমতে মা দরপে দর রুকুন ইখতিয়ার তাকে বাসি দর্দ আলম বখতিয়ার মা বাবার খুশি আল্লাহ খুশি এরে ভাই মা বাবা বলে না তুমি পাঁচতলা বিল্ডিং করেছ আমাদেরকে দশতলা করে দাও কোন মা বাবা বলে না তুমি তিন বেলা খাওয়া মাগো পাঁচ বেলা খাওয়াও মা বাবা কখনো বলে না মা বাবাই বলে রে সন্তান তুই নিজে খাইয়া লইয়া ভালো থাক আমাদের চিন্তা করা লাগবে না ও নারায়ণগঞ্জ ফতুল্লার মুসলমান আজকে তুমি চেয়ারে বসিয়া সম্মানের টাকা পাও আজকে যারা কোটি টাকার মালিক বিল্ডিং এর মধ্যে আরামে মখমলের চাদর বিছাইয়া ঘুমাও আল্লাহর কসম করে বলি এটা তোমার কামালিয়া তার কামিয়াবি না তোমার নিজস্ব কোনো পাওয়ার না আল্লাহর কসম মা বাবার চোখের পানি ছাড়াই সম্মান তোমার হয় নাই মা বাবার চোখের পানির কারণে আজ আমি চেয়ারে বসলাম মা বাবার চোখের পানির কারণে আজ তুমি সম্মানের চেয়ার পেয়েছো মা বাবার চোখের পানির কারণে তুমি আজ কোটি টাকার মালিক হয়েছো তুমি পরীক্ষা দিছো তুমি জানো না মা রাতের বেলা ঘুমায় না যায় নামাজ বিছাইয়া কান্না করে ও মালিক
আমার সন্তানকে তুমি পরীক্ষায় কামিয়াবির ব্যবস্থা করে দাও, পাস করার ব্যবস্থা করে দাও। আরে নবীর উম্মতের দল, তোমার আমার পরীক্ষার সময় ওই সেন্টার বাড়ির থেকে অনেক দূরে, মা বাবা আলাদা পরীক্ষার টাইমে ঘর ভাড়া করিয়া সন্তানের পরীক্ষার জন্য খানা পাকায় পাকায় খাওয়াইছে। আজকে অনেক সন্তান গ্রামের বাড়িতে মা বাবাকে রাখিয়া ঢাকায় আরামে ঘুমায়, মা বাবার খবর নেয় না। ওই মা বাবার দোয়া, ওই মা বাবার চোখের পানি সারা বড় হতে পারো নাই রে সন্তান। আমারে সবাই হুজুর কইয়া ডাক দেয়, যতই সম্মানের লকব দেয়, কিন্তু আমার মা বাবা যখন নাম ধরিয়া ডাক দেয়, এইটাই মজা যা পাওয়া যায়, সম্মানের লকবে সেই মজা পাওয়া যায় না। আজকে যার মা নাই যার বাবা নাই, তার কাছে জিজ্ঞাসা করো, যত মানুষ সার সার কইয়া ডাক দেয় সম্মানের চেহারা গায়ে দেয়, আব্বা জান যে নাম ধরি একটা মোহাব্বতের ডাক দিত সেই মজা পাওয়া যায় না, আম্মা জান নাম ধরে যে ডাক দিত সেই মজা কারো ডাকে আর পাওয়া যায় না। যার মা বাবা আছে তাড়াতাড়ি মা বাবার থেকে দোয়া নাও, যার মা বাবা এই মহামারী করোনায় চলিয়া গেল, আলহামদু সুরা দরুদ শরীফ কুল হু আল্লাহ সুরা পড়িয়া চোখের পানি ছেড়ে দোয়া করো, পারলে কবরে গিয়া দাঁড়াইয়া দোয়া করো, না হয় তুমি মসজিদে বসিয়া সুরা পড়িয়া দোয়া পাঠাইয়া দাও। মা বাবার জন্য যত দোয়া করবা তোমার কপাল তত ফুটন্ত গোলাপের মতো হয়ে যাবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে এহসান করো হে সন্তান। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, মা বাবার দুইজন যখন বৃদ্ধ বয়সে পড়ে যাবে, অথবা বাবায় বুড়া মা জওয়ান আছে, এমত অবস্থায় খবরদার ছোটবেলার তুলনায় এখন সতর্কতা অবলম্বন বেশি করবা, কারণ বুড়া হওয়ার আগে আমার বাবা কোমরে গামছা বান্ধিয়া মানুষের বাড়ি কাজ করিয়া করিয়া তোমার আমার জন্য খানার আয়োজন করেছে, তিন বেলার খানা পায় নাই, নিজেরা না খাইয়া তোমাকে আমাকে খানার জন্য পাগল পাড়া হয়ে গেল। শীতের দিন আম্মা জান কয় ও স্বামী আমার সন্তানের জন্য শীতের পোশাক নিয়ে আসবা, বাবার পকেটে টাকা নাই, আমার আম্মাকেও আব্বা জান জানার সুযোগ দেয় নাই। আব্বা জান বাজারে চলে গেল, বাজারে গিয়া কয় বন্ধুর কাছে আমারে 500 টাকা ধার দাও, আমি আবার কাজ করিয়া তোমার টাকাটা পেট করব। বন্ধু টাকা দেয় না, বাবা চোখের পানি সেরে কান্না করে, আজকে আমার সন্তানের মুখে হাসি ফুটাইতে হলে পোশাক না নিয়া বাড়ি যাওয়া যাবে না। আর এক বন্ধুরে গিয়া কয় আমারে 500 টাকা দাও, ওই টাকা দিছে স্ত্রীর জন্য পোশাক কিনতে পারে নাই, নিজের পোশাকের তো খবরই নাই, সন্তানের পোশাক লাগবে এক সেট, বাবায় 5 সেট পোশাক নিয়ে বাড়ি গিয়া হাজির হয়ে গেল। সন্তানের মুখে যখন হাসি পায় বাবার কলিজা তখন ঠান্ডা হয়ে যায়। তুমি আমি রাতের বেলা ঘুমাইছি অচেতন, আম্মা জান রাতের ঘুমের মধ্যে আসিয়া দেখতেছে আমাকে মশায় কামড়ায়, মা নিজে আমার মশারি টানায় দিয়েছে। এরে সন্তান, আমার গায়ে কাঁথা নাই কম্বল নাই, মা আসিয়া আমাকে কাঁথা পরায় দিল, আরামে ঘুম পরায় দিল। ও সন্তানেরা, রাতের বেলা বিদ্যুৎ নাই, পাখা চলে না, গরম আর ঘাম, এই ঘুমের মধ্যে তোমার আমার মা পাখা নিয়া বাতাস করে আরামের ঘুম পাড়াইল। আজকে ওই মা বাবা যার কবরের ভেতরে, তুমি সন্তান যদি গুনাহ করো ওই মা বাবার কবরে জাহান্নামের আগুন, ওই মা বাবার কবরের মধ্যে কত কষ্ট পায়,
তিনটা পাঁচটা সাদা কাফনের প্যাকেট বানাইয়া কবরে রাখছো, ওই মা বাবার জন্য কি একটু জান্নাতি পোশাকের ব্যবস্থা করতে পারো না? আলেম ওলামাদের কাছে দোয়া চাও, চোখের পানি সারিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর কাঁদো। আর আমার মাওলায় দোয়া শিখাইয়া দিছে, সব সময় দোয়াটা পড়ো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার জন্য সওয়াব পাঠাইতে থাক, গরিবের দুই টাকা দান করো, মা থাকলে তো টাকা খরচ হইতো মায়ের পেছনে, বাবার পেছনে কত টাকা ব্যয় হইতো। আজকে যার মা নাই বাবা নাই, গরিব অসহায় এতিমদের দান সৎকা করো, ইনশাআল্লাহ এর বিনিময়ে মা বাবার কবর জান্নাতের বাগান হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, মা বাবার খেদমত করো, মরণের পরেও দরজা খোলা আছে। তুমি মা পাও নাই বাবা পাও নাই, তুমি যদি দেখো তোমার মায়ের মতো কোনো আল্লাহর বান্দি অসহায় পড়ে আছে, তিন বেলার খানা পায় না, খানার ব্যবস্থা করো। ঈদের দিন পোশাক নাই কান্না করে, তোমার মায়ের মতো বৃদ্ধা মা তুমি পোশাকের ব্যবস্থা করে দাও। বৃদ্ধ মানুষ এই নারায়ণগঞ্জ শহরে তাকাইয়া দেখবা, কত বুড়া বুড়া মানুষ, শরীরে শক্তি নাই, এরপরও দিন রাত রিক্সা ড্রাইভারি করে। ও বুড়া আল্লাহর গোলাম, তুমি এই শহরের ভিতরে কেন বৃদ্ধ বয়সে রিক্সা চালাও? বলে আমার খোরাকি জোগাড় করার কেউ নাই, আমি যদি রিক্সা ড্রাইভারি না করি আমার ঘরের চুলায় আগুন জ্বলবে না, আমার কামাইয়ের জন্য আমি আমার রিক্সা নিয়ে রাস্তায় নেমেছি। ও আল্লাহর বান্দারা, এই রকম গরিব দেখলে দান সৎকা করো, তাদের সাথে সাথে দিলটা ঠান্ডা হবে, আর এই ঠান্ডা হওয়া মাত্র আল্লাহ পাকের আরশে আজিমের মধ্যে আওয়াজ চলে যাবে। আল্লাহ বলবেন, ফিরিশতা আমার ওই বান্দাকে যে ঠান্ডা করলো, তাড়াতাড়ি দেখো মা বাবায় কবরে আসেনি, তার মা বাবার কবরটা জান্নাতের বিছানা দিয়া ঠান্ডা করে দাও। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। ও নবীর উম্মতের দল, বৃদ্ধ বয়সে যখন পুজবে খবরদার, আরো সতর্কতা বেড়ে গেল, ফালা তাকুল্লাহুমা উফফিন, খবরদার মা বাবার সাথে এমন আচরণ করিও না যেই আচরণে মা বাবায় কষ্ট পেয়ে উহ শব্দ বলে। দুই নাম্বার ব্যাখ্যা, তুমিও মা বাবার কোনো ব্যবহারে উহ শব্দ বলিও না, তাতেও কিন্তু মা বাবার অন্তরে কষ্ট যাবে। যদি মা বাবার সাথে কথা বলতেই চাও, আল্লাহ শিখায় দিলেন, অকুলনা কৌলাম মারুফা, অকুলনা কৌলাম মারুফা। এরে বান্দা, মা বাবার সাথে যদি তুমি ব্যবহার করতে চাও, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, ধমক দিয়া কথা বলবা না, অকুল্লাহুমা কৌলান কারিমা, আই কৌলান লাইয়িনা, কৌলান সাহলা, নরম ভাষায় কথা বলো এবং সহজ ভাষায় কথা বলো। সহজ ভাষা মানি মা বাবায় যেই ভাষাটা বুঝে ওই ভাষায় তুমি কথা বলো। তুমি শিক্ষিত সন্তান, তুমি শহরে থাকো, চাকরি করো, শুদ্ধ ভাষায় কথা বলো, কিন্তু তোমার আমার মা গ্রামে থাকে, গ্রামের ভাষা বুঝে, শুদ্ধ ভাষা বুঝে না। পণ্ডিতি করিয়া বাড়ি যাইয়া মা বাবার সাথে শুদ্ধ ভাষা করিও না, খবরদার বেয়াদবি হবে। মা বাবায় যেই সহজ ভাষায় কথা বুঝে ওই ভাষায় কথা বলো, এটাই হলো আদব। আদবের সাথে কথা বলো। আর আল্লাহর নবী আল্লাহ পাক বলেন, অকফিজ লাহুমা জানাহাজ্জুল্লি মিনার রহমা, বিনয়ের দানা মা বাবার সামনে বিছাইয়া দাও। বলে কেমনে? বলে অনুগ্রহের সাথে, সমাজের চাপে পড়িয়া না, নিজের অন্তরের মায়া দিয়া মা বাবার কাছে নত হইয়া চলো। মা বাবার চেহারার দিয়ে তাকাইবা এই নিয়তে যে আমি ওমরা হজের সওয়াব পাবো, কিন্তু খবরদার
অন্য কোন নিয়তে মা বাবার চেহারার দিকে তাকাইবা না, খারাপ নিয়তে না, মেজাজটা গরম করিয়া না, ভালো নিয়তে যতবার তাকাইবা ততবার হজের সওয়াব আল্লাহ দিয়া দিবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহর এক বান্দা সারাটা দিন মানুষের কাজ করে, সন্ধ্যাবেলা ঘরে আসে, তার খাদ্য মূল খাদ্য হলো গাবির দুধ। দুধের মধ্যে দশটা উপকার আছে, যেই দশটা উপকারের দ্বারা বান্দার শরীরের অনেক ফায়দা। আল্লাহর বান্দা ঘরের মধ্যে বৃদ্ধা মা, বৃদ্ধ বাবা এবং স্ত্রী সন্তান আছে, প্রতিদিন সন্ধ্যাবেলা দুধ দোহন করিয়া নিয়া ঘরের মধ্যে ঢুকিয়া আগে মা বাবাকে দেয়, তারপরে সন্তানেরে পান করায়। মা বাবারে পান না করাইয়া সন্তানেরে কখনো দুগ্ধ পান করায় না। আজকের ঘটনা এমন হয়ে গেল, বাড়িতে আসতে রাতের গভীর হয়ে গেল, আইসা তাকাইয়া দেখে বৃদ্ধা মা ঘুমায়, বাবাও ঘুমিয়ে গেল। আল্লাহর বান্দা চিন্তা করল, আমার ওয়াদা, আমি আমার মা বাবাকে দুধ আগে না দিয়ে আমার সন্তানের দিব না, আগে আমার মা বাবাকে দিব, এটা আমার ওয়াদা, আমার প্রতিজ্ঞা। কিন্তু আজ কি করি, মাও ঘুমায় গেল, বাবাও ঘুমায় গেল, আল্লাহর বান্দা দুধের পেয়ালা হাতের মধ্যে নিয়ে মায়ের শিয়রে দাঁড়ায় রইল। যখন মায়ের ঘুম ভাঙবে তখন আমি মাকে দুধ পান করাবো, ডাক দিব না, মায়ের ঘুম ভেঙে যাবে, মা বড় কষ্ট পাবে, ডাকও দেব না, এর নাম আদব। এতটুকু আদবের কারণে আল্লাহ তাআলা সন্তানকে যমুনার বড় ওলি কামেল বানায় দিল। আপনারা সবাই জানেন এ যুগের কুতুবুল আলম বাইজিদ বুস্তামী রহমাতুল্লাহ আলাই বড় একজন কুতুবুল আলম, আল্লাহওয়ালা আলেম বুজুর্গ, গজনবীর বাদশাহ সুলতান মাহমুদ, তিনি একদিন তার যুগে একজন বুজুর্গ আবুল হাসান নামের তারে গিয়া জিজ্ঞেস করে, হযরত বাইজিদ বুস্তামী কেমন ছিলেন? বুজুর্গ আবুল হাসান তিনি ডাক দিয়া কয়, ও সুলতান মাহমুদ গজনবী, বাইজিদ কেমন ছিল জানো? বাইজিদের চেহারাটা দেখলেই বেদিনরা কালেমা পড়ে ফেলত। এটা কেমনে হয়, আল্লাহওয়ালার দ্বারা দুনিয়াতে দিন জিন্দা কেমনে হয়? ভারতের খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতে আসছেন, দিনের খেদমত করলেন, মানুষের কাছে দাওয়াত দিলেন, তার দাওয়াতের দ্বারা 90 লক্ষ বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়েছে। আর সে আল্লাহওয়ালার কাছে যাওয়ার দরকার নাই, আল্লাহওয়ালা লাগে না যারা বলে, আমি বলি এরা মূলত আহলে হক, আল্লাহওয়ালাদের বিরোধিতা যারা করে, দাওয়াত ও তাবলীগ দেওবন্দি চর্ম নাই, উজা নেই, এরা বাতেল না হক, কথা বলেন, চর্ম নাই, উজানিতে যাওয়ার কারণে, তাবলিগে যাওয়ার কারণে, দেওবন্দিদের পেছনে ঘুরার কারণে মানুষ কি বেনামাজি হয় না নামাজি হয়, বেপর্দাওয়ালা হয় না পর্দাওয়ালা হয়, বলেন না কেন? বহু গুনাগারেরা নেক আমল ধরে ফেলেছে, অতএব এই রাস্তায় গেলে মানুষগুলো ভালো হয়, তারা আহলে হক, কথা ঠিক? অতএব এদের বিরোধিতা যারা করবে, কোন দলিলের দরকার নাই, বুঝে নাও তারা আহলে বাতেল। আল্লাহ হেদায়াত দান করুন। আরো জোরে বলেন, ভাইয়েরা আমার, বাইজিদ বুস্তামীর চেহারা দেখলেই মানুষ কালেমা পড়ে মুসলমান হয়, এটা কেন হয় জানেননি? লম্বা আলোচনা, নবীর একজন কলিজার টুকরা সাহাবি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কারণ বয়ান করেন।
কি কারণ বলেন নেক আমল করলে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার তাকে দান করেন কয়টা নূরান ফিল কলব নেক আমল করলে কলবের ভিতরে নূর পয়দা হয় ওয়া জিয়ান ফিল ওয়াজ চেহারাটা আলোকিত হয়ে যায় চেহারার মধ্যে আল্লাহ আকর্ষণ দান করেন যেই চেহারার দিকে তাকাইলে মানুষগুলো আমল করার জন্য পাগল হয়ে যায় টুপি না থাকলে টুপি পরে হুজুরের কাছে টুপি ছাড়া যাওয়া যাবে না আমলের জন্য পাগল নামাজ জীবনে না পড়লেও হুজুরের সামনে আসে এখন নামাজ ছাড়া যাবে না নামাজের সূরতে বসে এটা নেক আমলের পুরস্কার এক নাম্বার নেক আমলের দ্বারা কলবের মধ্যে নূর পয়দা হয় দুই নাম্বার পুরস্কার চেহারা আল্লাহ উজ্জ্বল করে দেয় কয়টা পুরস্কার পাঁচটা ওদিকে আর গেলাম না বাইজিদের চেহারা দেখলেই বেঈমানেরা কালেমা পড়ে মুসলমান হয় আল্লাহ তাআলা বাইজিদের এত সম্মানিত করলেন মা বাবার দোয়া কথা ঠিক নি একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও মায়ের দোয়া লও হে মুমিন মায়ের দোয়া লও মায়ের দোয়া লও হে মুমিন মায়ের দোয়া লও বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও মায়ের দোয়া লও হে মুমিন মায়ের দোয়া লও খারাপ লাগে আপনাদের মা বাবা কার কার আছে হাত তুলেন আল্লাহ কবুল করেন কার কার মা বাবা নাই হাত উঠান হয়তো মা আছে বাবা নাই বা বাবা আছে মা নাই একজন না থাকলে এরকম এতিম যারা আছেন অসহায় তারা হাত তুলেন আল্লাহ তাআলা এতিমদের প্রতি মহব্বত করেন হাত নামা আমার মায়ার নবী মসজিদে নববীতে নামাজের জন্য রওনা হয়ে গেলেন কিছু দূর গিয়া দেখে একটা ছোট্ট বাচ্চা বৈশা উলঙ্গ অবস্থায় কাপড় নাই ছোট বাচ্চা নবী কয় কি ব্যাপার বাচ্চা কান্না করে আমি এতিম আমার বাবা নাই মা নাই নবী ধরিয়া ঘরের মধ্যে গিয়া কয় রে আয়েশা এই বাচ্চাটারে গোসল করাও নিজের সন্তান মনে করে সুন্দর করে গোসল করাও গোসল করাইলেন নবী একটা কাপড়ের দুইটা অংশ করে বাচ্চাটারে পরাইলেন এবার চলো মসজিদে যাব নামাজের জন্য বাচ্চা সামনে সামনে হাঁটে নবী বলে বাচ্চা দাঁড়াও তুমি আজকে হাঁটিয়া মসজিদে যাইবা না আমি বসলাম তুমি আমার কাঁধের উপর উঠিয়া বসো কারণ আমিও তো বড় ইয়তিম আমি মুহাম্মদ দুনিয়াতে আসিয়া আব্বা বলে ডাক দিতে পারি নাই বাবার কবর দেখতে গিয়া মা হারাইয়া চির এতিম হয়ে গেছি আমি সন্তানের মা যখন ধমক দেয় বাবার কাছে আশ্রয় নেয় বাবায় ধমক দিলে মায়ের কাছে আশ্রয় নেয় আমি মুহাম্মদ এমন এতিম আমার মা নাই আমার বাবা নাই চতুর্পার্শ্বে আমার দুশ্মন আমি হাঁটার পথে বেঈমানেরা দুশ্মনেরা কাটা দেয় আরামে ঘুমাইতে দেয় না আমি এতিমের মনের দুঃখটা ভালো করে বুঝতে পেরেছি তুমি আমার কাঁধে উঠো মায়ার নবী সন্তানের নিয়ে মসজিদের দিকে রওনা অন্য বাচ্চারা দেখি আফসুস করে কপাল কত ভালো আজকে আমি যদি নবীর কাঁধে উঠতাম আমার কপাল কত ধন্য হয়ে যাইতো মসজিদে গিয়া নবী ইমামতি করলেন বাচ্চাটারে পেছনে রাখলেন নামাজ শেষ নবী বয়ানে মিম্বরে উঠলেন বাচ্চাটারে দাঁড় করাইয়া নবীর পাশে বসাইলেন বাচ্চাটার মাথায় হাত দিয়া বলে ও সাহাবায়ে কেন এই বাচ্চাটা বড় এতিম
করিম আমি হাত দিয়া দোয়া করে গেলাম উম্মতের জানাইয়া দিও এতিমের মাথায় যারা হাত বুলাবে ওই হাতের পশম বরাবর সওয়াব আল্লাহ তাকে দিয়া দিবে এমন এতিম নবী আমার পিতা মাতা নাই যে তাহার তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে এর নবীরা আশিক উম্মতের দল এর যুবক মা বাবার দোয়া নিয়া চল আর যারা মা বাবার দোয়া নিয়া চলবা তোমরা কোনদিন মুরব্বীদের সাথে খারাপ আচরণ করবা না পায়ে হাত রেখে বলি তওবা করে নাও পাগল হইয়া যাই নাই টুপি পরছি পাগল হইয়া যাই নাই দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায় তুমি বুঝছো আমি বুঝি নাই ব্যাপারটা এমন না রে বাবা লম্বা জামা পরার কারণে শরীর আটকায়া গেল তুমি বুঝতেছো আমি বুঝি নাই ব্যাপারটা এমন না রে বাবা এই টুপি দাড়ির কারণে মানুষ আমাদের সম্মান করে আবার যারা গালি দেনেওয়ালা গালিও দেয় গালি শুনিয়া টুপি ফালাই নাই দাড়ি ফালাই নাই নামাজ বাদ দেই নাই কারণ এই দাড়ি নামাজ বাদ দিয়া যদি কবরে যাই আল্লাহর কোরআন মিথ্যা না সত্য বলেন আল্লাহর কোরআনে আল্লাহ জান্নাতের বয়ান করেছেন জাহান্নামেরও বয়ান করেছেন গুনাহ নিয়ে কবরে গেলে কেমন জাহান্নাম আল্লাহ কয় আয়াতে বয়ান করেছেন নেক আমল ওয়ালার জন্য কেমন জান্নাত হবে আল্লাহ বয়ান করেছেন আল্লাহর কোরআন পড়লাম নবীর হাদিস পড়ে দেখলাম এক জাররা পরিমাণ গুনার শাস্তি ভোগ করার শক্তি কারো নাই এরে নবীর উম্মতের দল আমি শুরুতেই বলেছি রে যুবক তোমার আমার মতো যুবক হইয়া স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে তুমি আমি কেন পারবো না শয়তানের ধোকায় পড়ে অন্যায় করেছো আল্লাহ তাআলা তওবার দরওয়াজা দিয়া ডাকতেছে মা বাবার দোয়া নিয়া চলো তওবা করো জীবনে আর নামাজ ছাড়বা না মা বাবার সাথে বেয়াদবি করবা না আলেম ওলামাদের বিরোধিতা করিয়া গুনাহগার হবা না সুন্নতের আমল করবা ওরে যুবক আমার মদিনাওয়ালা নবীর তরিকায় চুল কাটতে তোমার ভালো লাগলো না বেঈমানের পদঙ্ক অনুসরণ করে তুমি চুল কাটলা দাবি করো নবীর আশেক আমার নবীর সুন্নতেরে কেন তুমি ধাক্কা দিয়া ফালায় দিলা হাসরের ময়দানে আমার নবীর সুপারিশ ছাড়া তো জান্নাত পাওয়া হবে না ওই নবীর সুপারিশ যদি পেতেই চাও সুন্নতের মালাটা গলায় লাগাও মা বাবার খেদমত করো দুনিয়াতে না থাকলে কবর জিয়ারত করো দান সৎকা করিয়া মা বাবার কবরে সওয়াব পাঠাও আর খাঁটি অন্তরে তওবা করে নাও ও আল্লাহ এই ময়দানের ভিতরে কেউ জানে না আমি কত বড় গুনাহগার দুনিয়াতে আসছি নাম কত পবিত্র আজকে গুনার কারণে আমার হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক ও আল্লাহ আজকে তওবার নিয়তে আমি হাজির হয়ে গেলাম ও যুবক ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দারানের মা বোনেরা জীবনে আর গুনাহ করবেন না জীবনে আম্মা জানেরা সন্তানকে লাইন ছাড়া পথে চালাবেন না কোনোদিন মা স্বামীর বিরোধিতা করবেন না ও যুবক সন্তানের হক আদায় করো স্ত্রীর হক আদায় করো মা বাবার হক আদায় করো পাঁচ বেলার নামাজ পড়ো এক বেলার নামাজ সেরে দেওয়ার কোনো উপায় নাই দাঁড়াইয়া নামাজ পড়তে পারো না অসুস্থ বসে বসে নামাজ আদায় করো বসিয়া বসিয়াও পারো না অসুস্থ শুইয়া শুইয়া হলেও বান্দা তুমি নামাজ আদায় করো ইশারায় পড়ো নামাজ বাদ দেওয়া যাবে না এরে নবীর উম্মতের দল নবীর উম্মতেরা পাঁচ বেলার নামাজ বাদ দেওয়ার কোনো উপায় নাই আজকে থেকে তওবা করে নাও আল্লাহ আমার মতো যুবক ছেলেটা চাকরি করিয়াও যদি নামাজ পড়ে ব্যবসা করিয়াও যদি নামাজ পড়ে আমি কেন পারবো না আয় আল্লাহ আপনি তৌফিক দান করেন শয়তানের ধোকা থেকে হেফাজত করেন
পাঁচক্তো নামাজ সারবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবো না, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করবো না। আল্লাহর মহব্বতে তওবা করার জন্য যদি কারো নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে আল্লাহর কাছে দুটো হাত উঁচু করে দেখায় দেই, আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, আয় আল্লাহ আমাদের তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, অন্তর থেকে রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, নবীজির তরিকা মতে চলার তৌফিক দান করেন, আমিন।